ধরো তোমার বন্ধু সার্কেলের মধ্যে কোনো একজন ভুল পথে যাচ্ছে আর তুমি তাকে শোধরানোর চেষ্টা করছো বা তুমি তাকে বোঝাতে চাইছো, ভাই এটা ঠিক না, এটা ভুল, এটা ঠিক, এবং সে কোনো মতেই বুঝতে চাইছে না। তুমি আবার পরের দিন বোঝাচ্ছো, তারপরেও বুঝতে চাইছে না। হয়তো তোমার কষ্ট হবে, কিন্তু তারপর আর বোঝাতে যেও না বন্ধু, কারণ সে এখন নয়, আর কয়েকটা দিন পরেই বুঝতে পারবে তুমি তাকে কি কথা বলছিলে, কেন বলছিলে, তুমি ঠিক না ভুল, এবং তখন সে ঠকে গিয়ে আফসোস করবে, কিন্তু করার কিছু থাকবে না। আসলে মানুষ ঠকে গিয়ে অনেক কিছু শিখতে পারে, আবার কিছু মানুষ ঠকে গিয়ে বারবার ভুল একই করে। যারা ঠকে গিয়ে শিখে এবং শেখার পর সেই ভুলগুলো না করে এগিয়ে যেতে পারে, তারাই কিন্তু সঠিক জায়গায় সহজেই পৌঁছতে পারে। আর যারা একই ভুল বারবার করতে থাকে, তারা বারবার হতাশায় ভুগতে থাকে এবং আস্তে আস্তে নিজের জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যেতে থাকে। তাই বন্ধু, তোমার অবস্থা কোনটা, তুমি এখন কোন অবস্থায় আছো, এটা তুমি নিজেই বুঝতে পারবে, এবং সেই বোঝাটাকে কাজে লাগাও এবং সেখান থেকে শেখো। এবং অবশ্যই আশা রাখবো তুমি সঠিকভাবেই সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যেতে পারবে। যারা সঠিক সিদ্ধান্ত সঠিকভাবে নিতে পারে, তারাই কিন্তু সঠিকভাবে সহজেই জয়লাভ করতে পারে। আর যারা সঠিক সময়ে ভুল সিদ্ধান্ত নেয় এবং ভুল সময়ে সঠিক সিদ্ধান্ত নেয়, তাদের এগিয়ে যেতে অনেকটা কষ্ট হয় এবং অনেক দেরি হয়ে যায়। তাই দ্রুত স্বপ্নকে সত্যি করতে হলে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তকে নিতে হবে। কেউ যদি সৎ পরামর্শ দেয়, সেটাকেও গ্রহণ করতে হবে। তখন মনের মধ্যে ইগো রাখলে চলবে না, মনের মধ্যে অহংকার রাখলে চলবে না। যারা ইগো নিয়ে এগিয়ে যায়, তারা কিন্তু বেশি দূর এগিয়ে যেতে পারে না। আর যারা ইগোকে ত্যাগ করে সঠিক জিনিসকে আপন করে নেয় এবং ভুল জিনিসকে বর্জন করে, তারাই কিন্তু আসল উইনার হতে পারে। তাই যদি সত্যিকারের সফল হতে হয়, সত্যিকারের জয়লাভ করতে হয়, মন থেকে অহংকারকে ত্যাগ করতে হবে এবং প্রত্যেকের সৎ পরামর্শকে গ্রহণ করতে হবে এবং নিজের ভালোটা দেওয়ার চেষ্টা করতে হবে, নিজের খারাপগুলোকে বর্জন করতে হবে। এটাই হলো একটা জয়ী মানুষের ভালো অভ্যাস। তাই ভালো অভ্যাস ভালো পথ ভালো কিছু দিতে পারে, খারাপ অভ্যাস খারাপ পথ নিজেকে শেষ করে দিতে পারে। এটা মাথায় রেখে এগিয়ে যেতে হবে। অল দ্য বেস্ট বন্ধু, ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালোভাবে এগিয়ে যাও। প্রত্যেকের জন্য শুভকামনা রইলো।